সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, ওপোর পক্ষ থেকে নতুন সিরিজের নতুন আরেকটি স্মার্টফোন লঞ্চ হতে যাচ্ছে, ওপো A57। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন এই ফোনটি অলরেডি জুলাই মাসের শুরুর দিকে গ্লোবাল মার্কেটে লঞ্চ হয়ে গিয়েছিল। সো অনেকদিন ওয়েট করার পর ফাইনালি বাংলাদেশ মার্কেটে গতকালই লঞ্চ হয়ে গিয়েছে ওপো A57 এই ফোনটি। এই ফোনটির হাইলাইটেড বিষয় থাকছে 5000 mAh এর বিগ ব্যাটারির সাথে থাকছে মিডিয়াটেক হেলিও G35 এর মতো একটি চিপসেট। আর এই ফোনটি আনঅফিসিয়ালিভাবে বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে 13 থেকে 14,000 টাকায়। তো দর্শক বন্ধুরা, 13 থেকে 14,000 টাকা বাজেট সেগমেন্টে ওপো A57 এই ফোনটিতে কী কী স্পেসিফিকেশন থাকছে, এই ফোনটি কতটুকু বেলো ফরম্যাটে প্রোভাইড করবে দাম হিসাবে, এসব কিছু জানতে চাইলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আর তার আগে বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। প্রথমে যদি স্মার্টফোনটির লুক আর বিল্ড কোয়ালিটি নিয়ে যদি কথা বলি, এই ফোনটি যথেষ্ট প্রিমিয়াম লুকসের একটি ডিজাইন। যারা ওপো ফোনের প্রেমিক রয়েছেন তাদের কাছে এক দেখাতেই নজর কাড়বে এই স্মার্টফোনটির লুক আর ডিজাইন। এই ফোনটির বডি এবং ফ্রেম ম্যাটেরিয়ালে ব্যবহার করা হয়েছে পলিকার্বনেটের, যেটি একটি প্লাস্টিক বডির তৈরি। ফোনটির ওজনে রাখা হয়েছে 187 গ্রাম, যেটি খুবই স্লিম হালকা পাতলা একটি ফোন, যার কারণে এক হাতে খুব ভালোভাবেই ব্যবহার করা যাবে এই ফোনটি। আর এই ফোনটির ফুডস অ্যান্ড বাটন হিসেবে থাকছে ভলিউম রকার, স্পিকার গিল এবং 3.5mm হেডফোন জ্যাক। অবশ্যই এই ফোনটির সিকিউরিটি সিস্টেম হিসেবে দেওয়া হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটি খুবই ফাস্ট এবং অ্যাকুরেট বলে জানা গিয়েছে। আরেকটি ভালো ব্যাপার হচ্ছে এখানে IPX4 ওয়াটার রেসিস্ট্যান্টটিও দেওয়া রয়েছে, যার কারণে হালকা পাতলা পানির ছিটা ফুটা পড়লেও এই ফোনটিতে কোনো ধরনের সমস্যা হবে না। বলতে গেলে কিছুটা ওয়াটারপ্রুফ করার চেষ্টা করা হয়েছে এই ফোনে। আর এই ফোনটির রিয়ার প্যানেল আসলে দেখা যায় খুবই সুন্দর দুইটি ক্যামেরা মডিউল, তার পাশে রয়েছে একটি ডুয়াল LED ফ্ল্যাশ লাইট। ওভারঅল সব কিছু মিলিয়ে এক কথায় বলতে গেলে এই ফোনটির লুকিং আর ডিজাইন আমার কাছে যথেষ্ট ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবারে যদি এই ফোনটির ডিসপ্লে সেকশন নিয়ে কথা বলি, এখানে থাকছে 6.56 ইঞ্চের একটি IPS LCD ডিসপ্লে, যেটি কিনা HD+ রেজুলেশনের এবং রেগুলার রিফ্রেশ রেট। অবশ্যই এর ডিসপ্লেটি 16 মিলিয়ন কালারের একটি ডিসপ্লে এবং 269 ppi ডেন্সিটি। তো দর্শক বন্ধুরা, এর ডিসপ্লে পারফরমেন্স কেমন হবে? আমি বলবো এখানে একটি HD+ রেজুলেশনের IPS LCD ডিসপ্লে হওয়াতে শার্পনেসের ঘাটতি একদমই হবে না। তবে এর ডিসপ্লেটি রেগুলার রিফ্রেশ রেট, তবুও আমরা আশা করেছিলাম এখানে একটি 90 হার্টজের রিফ্রেশ রেটের ডিসপ্লে। সো আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে ডিসপ্লে কোয়ালিটি কেমন হতে পারে, অবশ্যই সেখান থেকে কিছুটা ধারণা নিতে পারেন। সো ওভারঅল আমার মনে হয়েছে 13 থেকে 14,000 টাকা বাজেট সেগমেন্টের এই ডিসপ্লেটি ঠিকঠাকই রয়েছে। সো দর্শক বন্ধুরা, এইবার আসা যাক এই ফোনটির ক্যামেরা সেকশনে। এর রিয়ার প্যানেলে আসলে দেখা যায় খুবই সুন্দর দুইটি ক্যামেরা মডিউল। এর মেন ক্যামেরা হিসেবে থাকছে 13 মেগাপিক্সেলের একটি ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, যা f2.2 অ্যাপারচার, এবং সেকেন্ড ক্যামেরা হিসেবে থাকছে 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর, যা f2.4 অ্যাপারচার। অবশ্যই এর রিয়ার ক্যামেরাতে সর্বোচ্চ ভিডিও শুট রেকর্ড করা যাচ্ছে ফুল HD+ রেজুলেশনে। ফোনটির সেলফি ক্যামেরা হিসেবে দেওয়া হয়েছে 8 মেগাপিক্সেলের একটি ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, যা f2.0 অ্যাপারচার। তো দর্শক বন্ধুরা, এর ফটো কোয়ালিটি কেমন হবে? সো আপনাদের সুবিধার্থে আমরা এখানে কয়েকটি ফটো স্যাম্পল দেখিয়েছি, আপনারা সেখান থেকে কিছু অবশ্যই ধারণা নিতে পারেন। সো ওভারঅল এর প্রত্যেকটি ফটো কোয়ালিটি যথেষ্ট ভালোভাবে অপটিমাইজ করা যাচ্ছিল। এর মেন ক্যামেরা 13 মেগাপিক্সেলের ক্যামেরাটি যথেষ্ট ভালোই পারফরমেন্স করা যাচ্ছিল এই ফোনে। সো ওভারঅল বাজেট বিবেচনা হিসাব করলে আমার মনে হয়েছে এর ক্যামেরা সেকশনটিও ঠিকঠাকই রয়েছে। এইবারে যদি এই ফোনটির অপারেটিং সিস্টেম নিয়ে যদি কথা বলি, এখানে থাকছে অ্যান্ড্রয়েড 12 ভার্সন এবং OS হিসেবে থাকছে কালার OS 12.1। এই ফোনটি 3টি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল লঞ্চ হবে, 3GB 64GB, 4GB 64GB এবং 4GB 128GB। এই 3টি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পাওয়া যাবে বাংলাদেশের মার্কেটে। আরেকটি ভালো ব্যাপার হচ্ছে এই ফোনে 2টি সিম কার্ড স্লট ব্যবহার করা যাবে, পাশাপাশি এক্সট্রা মেমোরি কার্ডও ব্যবহার করা যাবে। আপনি চাইলে আপনার ফোনের স্টোরেজটাও ইচ্ছে মতন বাড়িয়ে নিতে পারেন। আর এই ফোনটির ইন্টারনাল স্টোরেজ টাইপ হিসেবে থাকছে eMMC 5.1। সো দর্শক বন্ধুরা, এইবারে যদি এই ফোনটির প্রসেসরের সেকশন নিয়ে যদি কথা বলি, এখানে আসলে দেখা যায় মিডিয়াটেক হেলিও G35, যেটি 12 nm 8 পিক্সেলে বিল্ড করা একটি octa-core CPU। আর জিপিইউ হিসেবে থাকছে PowerVR GE8320। সো দর্শক বন্ধুরা, এই ফোনটির গেমিং পারফরমেন্স কেমন হবে? আমি বলবো এখানে PUBG, ফ্রি ফায়ার, কল অফ ডিউটি, আশপল 9 এই ধরনের গেমগুলো মিডিয়াম সেটিংসে অনায়াসে খেলতে পারবেন। কোনো ধরনের হিটিং ইস্যু, ল্যাগ বা ফ্যান্ডম লক্ষ্য করবেন না এই ফোনে। আর যারা হালকা পাতলা মাল্টিটাস্কিং, ভিডিও এডিটিং এই ধরনের নিত্য প্রয়োজনীয় কাজ করে থাকেন, তারাও অনায়াসে এই ফোনে পারফরমেন্স পেয়ে যাবেন।
আর আমরা অনেকেই জানি মিডিয়াটেক হেলিও G35 এই চিপসেটটির সাথে অনেকেই পরিচিত। সো ওভারঅল আমার মনে হয়েছে এখানে গেমিং পারফরমেন্সটাও যথেষ্ট ভালো পাওয়া যাবে। এবারে যদি এই ফোনটির মেইন জিনিস নিয়ে যদি কথা বলি, মেইন জিনিস বলতে এই ফোনটির ব্যাটারি সেকশন নিয়ে যদি কথা বলি, এখানে থাকছে 5000 mAh এর একটি বিগ ব্যাটারি, সাথে থাকছে 33 ওয়াটের একটি ফাস্ট চার্জার। আর এই ফোনটি 33 ওয়াটের চার্জার দিয়ে একবার ফুল চার্জ করতে সময় লাগবে 60 মিনিটের কাছাকাছি। সো দর্শক বন্ধুরা, সব কিছু মিলিয়ে এই ছিল প্যাকেজ। এই ফোনটি গতকালকে বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল লঞ্চ হয়ে গিয়েছে। আর এই ফোনটি লো ভ্যারিয়েন্টের দাম হতে পারে 3GB 64GB, এর দাম 13 থেকে 14,000 টাকার আশেপাশে থাকবে। সো দর্শক বন্ধুরা, 13 থেকে 14,000 টাকা বাজেট সেগমেন্টের এই ফোনে কী কী অফার করলো আপনারা জেনেছেন। সো দর্শক বন্ধুরা, এই ফোনটির দাম হিসাবে আপনাদের জন্য কেমন হবে? প্রথমে আমি বলবো এই ফোনটি যথেষ্ট প্রিমিয়াম লুকসের গুড লুকিংয়ের একটি ডিজাইন। আর দ্বিতীয়ত এখানে একটি বড়সড় IPS LCD ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যারা খুব বেশি মুভি দেখেন তাদের জন্য ঠিকঠাকই রয়েছে। আর তৃতীয়ত এখানে একটি 5000 mAh এর একটি পাওয়ারফুল বড়সড় ব্যাটারি ব্যবহার করা হয়েছে, এটিও ভালো দিক। আর চতুর্থত এখানে একটি ভালো প্রসেসর ব্যবহার করা হয়েছে, যারা মোটামুটি গেমিং করেন, মাল্টিটাস্কিং করেন, তারা অনায়াসে এখানে এই ফোনটি ব্যবহার করতে পারেন। আর বাজেট বিবেচনা হিসাব করলে এর ক্যামেরা সেকশন ভিউ ঠিকঠাকই রয়েছে। সো দর্শক বন্ধুরা, 13 থেকে 14,000 টাকা বাজেট সেগমেন্টে এই ছিল প্যাকেজ। আর পার্সোনালি আমার মনে হয়েছে 13 থেকে 14,000 টাকা বাজেট সেগমেন্টে দারুণ একটি প্যাকেজ হতে যাচ্ছে OPPO A57 এই ফোনটি। আই হোপ এই ফোনটি সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত এক্সপ্লেন করতে পেরেছি। এরপরও যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো ভিডিওটি যদি সত্যি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন রয়েছেন এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে থাকবেন। আর আপনাদের সাপোর্ট আর ভালোবাসায় আজ এ পর্যন্ত পৌঁছাতে পেরেছি। আপনারা একটি সাবস্ক্রাইব আমাকে করতে পারেন নিত্য নতুন আপকামিং স্মার্টফোনের ভিডিও বানাতে সহায়তা করো। সো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।